ओके, तो टुडे आवर टॉपिक इज स्क्रू थ्रेड मेजरमेंट। ओके, स्क्रू थ्रेड मीन्स दिस इज कॉल्ड अ थ्रेड। सपोज दिस इज अ बोल्ट, दैट मीन्स देयर वुड बी अ आउटर डायमीटर थ्रेड। ओके, देयर वुड बी आउटसाइड थ्रेड इन अ बोल्ट। सो सपोज दिस इज अ पोर्शन ऑफ अ बोल्ट, ओके, वेयर द आउटसाइड थ्रेड इज देयर। ओके, सो देयर दिस थ्रेड्स हैव सम टर्मिनोलॉजी, जो टर्मिनोलॉजी जो ऊपर एक थ्रेड के डिफाइन करी, बट जो कि स्पेसिफिकेशन आज है जार ऊपर एक थ्रेड के डिफाइन करी। सो दिस आर दि टर्मिनोलॉजी अफ अ थ्रेड। यही थ्रेडे विभिन्न पोर्शन के बाद विभिन्न जैगा के बोली से आज के देख। सपोज दिस इज अ थ्रेड, थ्रेडर ऊपर पोर्शन के बला है क्रेस्ट, ठीक है, एंड दि डाउन पोर्शन इज कॉल्ड दि रूट। ओके, एंड दि फिलेटेड पोर्शन हुई जॉइंट्स दि क्रेस्ट एंड द रूट इज कॉल्ड फ्लैंक। ओके, तो एखन थ्रेडर किछु डायमिटर आछे। थ्रेडर जेनरलि तीन धरनेर डायमिटर है। थ्रेडर जे दुटो रूटर मध्यखाने जे डायमिटरटा, सपोज दिस रूट एंड दिस रूट, एर मध्यखान दिए जदि आमरा एकटा लाइन ड्र करी, एटा आमि हाते एकेछि बोले अतटा यूनिफर्मलि आँका हयनि, जस्ट एकटा देखानोर जन्य आँका आर कि। तो एक यूनिफर्मलि आमि जदि एकटा एखान थेके एकटा लाइन टानि रूट दिए, एखानो सबकटा रूट जदि आमि जयेन करी, ताहले सेई रूट टू रूट जे डायमिटरटा सेटाके बोलछि माइनर डायमिटर। एटा सबथेके छोटो डायमिटर, सेटाके आमरा बोली रूट डायमिटर बा माइनर डायमिटर। এখন এই ক্রেস্টগুলোকে আমি যদি একটা লাইন দিয়ে জয়েন করি, এটা ক্রেস্ট আর এটা ক্রেস্টকে যদি আমরা জয়েন করি, তাহলে ইন বিটুইন ক্রেস্টের মধ্যখানে ডায়ামিটারটাকে আমরা বলবো মেজর ডায়ামিটার। আর ইন বিটুইন ক্রেস্ট অ্যান্ড রুট এর মধ্যখানে একদম ইন মিডল পোর্শন দিয়ে যদি আমি একটা লাইন টানি, সেটাকে যদি আমি এক্সটেন্ড করি, তাহলে সেই দুটো লাইনের মধ্যে যে ডায়ামিটারটাকে আমরা বলবো এফেক্টিভ ডায়ামিটার। দিস ইজ সো এফেক্টিভ ডায়ামিটার ইন বিটুইন lies between the minor diameter and the major diameter, clear? And duto crest er moddhikhane je distance seta amra jani pitch, okay, simultaneously we can say duto root er moddhe je diameter, sorry, je length ta seta ke amra pitch bolte pari, eki jinish, thik ache? Tale pitch hocche duto crest er moddhe je distance, eta hocche thread depth, depth of the thread. This is thread angle. এই থ্রেড অ্যাঙ্গেলটা খুব ইম্পর্টেন্ট। এইটা থ্রেড অ্যাঙ্গেল দিয়ে আমরা বিভিন্ন ধরনের থ্রেডকে ডিফাইন করি বা স্পেসিফাই করি বা ডিফারেনশিয়েট করি। অ্যান্ড দিস ইজ ইয়োর ফ্ল্যাঙ্ক অ্যাঙ্গেল, এটাকে আমরা বলছি ফ্ল্যাঙ্ক অ্যাঙ্গেল। সো দিস ইজ দি হোল টার্মিনোলজি অফ আ থ্রেড, ক্লিয়ার? নাও সি দি ডেফিনেশন অফ লিড। লিড হচ্ছে একটা টার্মিনোলজি যেটা থ্রেডের সাথে রিলেটেড। So see the definition of lead, ki bolche? Now it is the distance through which a screw advances axially in one complete revolution for a single start, okay, for a single start. Ekhon bibhinno starter thread paoa jay, single start hote pare, double start hote pare, multi start hote pare, thik ache? To single start thread er jonno amra jodi ekta complete revolution kori bolt ke, thik ache, seta axially jotora distance jay, ami eta ekta complete revolution dilam bolt er, ঠিক আছে, বা নাটটার, হোয়াট এভার ইট ইজ, তো সেটা রিভলিউশন যখন আমি দিচ্ছি, সেটা অ্যাকচুয়ালি একটা সামনের দিকে মুভ করছে বা পিছনের দিকে মুভ করছে, সেই যে মুভটা করছে, সেই পার রিভলিউশনে যতটা মুভ করছে সেটাকেই বলছি লিড। এখন আমরা জানি পিচ কাকে বলে, পিচ মানেও সেটা একই, কি একটা রিভলিউশনে সেই বোল্ট বা নাটটা সামনের দিকে বা পিছনের দিকে যতটা মুভ করে, অ্যাকচুয়ালি যে যে ডিস্টেন্সটা মুভ করে সেটাকেই আমরা বলি পিচ। তো হিয়ার লিড ইজ ইকুয়ালস টু পিচ, দ্যাট মিন্স, বাট দিস ইজ অনলি ফর সিঙ্গেল স্টার্ট। যে পিচ, যে থ্রেডটা সিঙ্গেল স্টার্টের থ্রেড হয়, সেই থ্রেডের জন্যেই একমাত্র লিড ইজ ইকুয়ালস টু পিচ হয়। বাট ফর মাল্টি স্টার্ট থ্রেড, ঠিক আছে, যে থ্রেড হচ্ছে ডাবল স্টার্ট হয়, ঠিক আছে, বা ট্রিপল স্টার্ট বা মাল্টি স্টার্ট, যাই হোক না কেন, তো সেই মাল্টি স্টার্ট থ্রেডের জন্য লিড ইজ ইকুয়ালস টু এন ইন টু পিচ, ওয়ার এন ইজ ইয়োর নাম্বার অফ স্টার্টস। সাপোজ ডাবল স্টার্ট থ্রেড, তাহলে টু ইন টু পিচ, ঠিক আছে, ট্রিপল স্টার্ট, থ্রি ইন্টু পিচ, ঠিক আছে, তো সেরকম হলে যতগুলো স্টার্ট হবে সেইটা ইন্টু পিচ হয় তোমার লিড। দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। নাও কামস টু টাইপস অফ থ্রেড। বিভিন্ন ধরনের থ্রেড আমরা ইন্ডাস্ট্রিতে ইউজ করি, ঠিক আছে, তার মধ্যে কি, এক নম্বর হচ্ছে ব্রিটিশ অ্যাসোসিয়েশন থ্রেড বা বিএ থ্রেড, কমনলি ইউজড নেম বিএ থ্রেড।
সাপোজ আমি থ্রেডটা এঁকেছি, ঠিক আছে, এই থ্রেড, এটা হচ্ছে থ্রেড অ্যাঙ্গেল, আর হচ্ছে রেডিয়াস, পি মানে হচ্ছে পিচ, ঠিক আছে, আমরা জানি এটা হচ্ছে পিচ, দিস ইজ দি ডায়ামিটার, সরি ডেপথ অফ দি থ্রেড। ওকে, তো ব্রিটিশ অ্যাসোসিয়েশন থ্রেডের জন্যে থ্রেড অ্যাঙ্গেল 47.5 ডিগ্রি, দিস ইজ স্ট্যান্ডার্ড। ওকে, অ্যান্ড এই যে ডেপথ অফ দি থ্রেডের ফর্মুলা কি, ডি ইজ ইকোয়াল টু 0.6 পিচ, রেডিয়াস অফ দি থ্রেডের ফর্মুলা কি, আর ইজ ইকোয়াল টু 2π/11, দিস স্ট্যান্ডার্ড, দিস ইজ গিভেন। তাহলে ব্রিটিশ অ্যাসোসিয়েশন থ্রেডের জন্যে এই ফর্মুলেশন আমাদের। নেক্সট কি, ব্রিটিশ স্ট্যান্ডার্ড হুইটওয়ার্থ থ্রেড বা BSW থ্রেড, কমনলি ইউজড অ্যাজ BSW থ্রেড, ঠিক আছে। BSW থ্রেডটা খুবই কমনলি ইউজ করা হয় ইন্ডাস্ট্রিতে, অ্যান্ড খুবই মানে রিনাউন্ড আর কি, সব জায়গায় বেশিরভাগ জায়গায় BSW থ্রেড আমরা ইউজ করি, আমরা শুনেওছি অনেক সময় BSW থ্রেড। তো BSW ফুল ফর্ম কি, ব্রিটিশ স্ট্যান্ডার্ড হুইটওয়ার্থ থ্রেড। এই থ্রেডের অ্যাঙ্গেল কত হয়, 55 ডিগ্রি, অ্যান্ড দি ফর্মুলা ইজ ডি ইজ ইকোয়ালস টু 0.64327 পিচ, অ্যান্ড আর ইজ ইকোয়ালস টু, দ্যাট ইজ দি রেডিয়াস অফ দি থ্রেড ইজ ইকোয়ালস টু 0.137329 পিচ। আরেক ধরনের থ্রেড হয় যেটাকে আমরা বলি ব্রিটিশ স্ট্যান্ডার্ড ফাইন থ্রেড বা BSF, ইট হ্যাজ দি সেম নোমেনক্লেচার অ্যাজ BSW, জাস্ট ইট ইজ মোর ফাইনার। BSF থ্রেডটা এই থ্রেডের থেকে অনেকটা ফাইন হয়, এটা একটু কোর্স থ্রেড, বাট এর থেকেও ফাইনার থ্রেড আমি যখন করব একই থ্রেড অ্যাঙ্গেল দিয়ে একই ফর্মুলেশন দিয়ে সেটাকে বলবো BSF থ্রেড বা ব্রিটিশ স্ট্যান্ডার্ড ফাইন থ্রেড। নাম থেকেই বোঝা যাচ্ছে দিস ইজ আ ফাইনার থ্রেড, ক্লিয়ার। নেক্সট ওয়ান ইজ মেট্রিক থ্রেড, এটা তো তোমরা সবাই জানো, দিস ইজ ভেরি কমনলি ইউজ থ্রেড, অলমোস্ট সব জায়গায় এই ধরনের থ্রেড আমরা দেখেছি ইউজ করতে। তো মেট্রিক থ্রেডের কী হয়, থ্রেড অ্যাঙ্গেলটা হয় 60 ডিগ্রি জেনারেলি, অ্যান্ড দি ফর্মুলা অফ দ্য ডায়ামিটার অফ দি থ্রেড ইজ, সরি ডেপথ অফ দি থ্রেড ইজ, যেটা বারবার ডেপথ আর ডায়ামিটার গুলি যাচ্ছে, দি হিয়ার ডি স্ট্যান্ডস ফর ডেপথ অফ দি থ্রেড, হ্যাঁ, নট ডায়ামিটার, সো ডি স্ট্যান্ডস ফর ডেপথ অফ দি থ্রেড, ডি ইজ ইকোয়াল টু 0.54127 পিচ। ক্লিয়ার। এখন একটা ম্যাট্রিক থ্রেডকে আমরা দেখেছি ডিনোমিনেশনে লেখা থাকে বা ম্যাট্রিক থ্রেডের গায়ে লেখা থাকে M10, M20, M30 ইন্টু একটা ডিজিট থাকে, তো M20, M10, M5, M5, ঠিক আছে, এগুলো কী জেনারেলি বেসিক্যালি, এটা দিয়ে আমি কী ডিনোট মানে কী বোঝাই, ঠিক আছে, দিস ইজ দ্য কোড ওয়ার্ড বেসিক্যালি, এটা দিয়ে আমি কী বোঝাই কি, যদি M10 যদি লেখা থাকে তার মানে কি, না এটা হচ্ছে তার মেজর ডায়ামিটার, মেজর ডায়ামিটার ইজ 10 মিলিমিটার, ওখানে বলেছিলাম মেজর ডায়ামিটার কোনটা, তো মেজর ডায়ামিটার ইজ 10 মিলিমিটার, অ্যান্ড তারপরে ইনটু দিয়ে যে ডিজিটটা থাকে সেটা হচ্ছে তার পিচ ডিনোট করে, উইচ ইজ 1 মিলিমিটার, ক্লিয়ার। এখন দেখা গেল কোনো একটা জায়গায় শুধু M10 দেওয়া আছে, এরপরে কিছু দেয়া নেই, এই পোর্শনটা দেয়া নেই, শুধু M10 দেওয়া আছে, তার মানে কী বুঝবো, অবভিয়াসলি মেজর ডায়ামিটার ইজ 10 মিলিমিটার, হ্যাঁ, অ্যান্ড সেটার যে পিচটা হবে 1.5 মিলিমিটার, দিস ইজ স্ট্যান্ডার্ড, যদি না কিছু দেওয়া থাকে তার পিচ ধরে নেবো 1.5 মিলিমিটার, ক্লিয়ার। নেক্সট হচ্ছে পিচ এরর্স, ঠিক আছে, পিচ আমরা যখন তৈরি করি বা আমরা যখন থ্রেড কাটি বেসিক্যালি, যখন আমরা একটা কোনো মেশিনিং ব্ল্যাঙ্কের ওপরে বা কোনো একটা স্পেসিমেনের ওপরে কোনো একটা ওয়ার্কপিসের ওপরে আমরা তো থ্রেড কাটি, থ্রেডটা তো কাটতে হয়, তারপরে তো আমি পিচ পাই, থ্রেড পাই, হোয়াট এভার ইট ইজ পাই, তো থ্রেড কাটার সময় কিছু কিছু কেসে আমরা সেই থ্রেডটাকে ইউনিফর্মলি কাটতে পারি না, বা কোনো রকম প্রবলেমের জন্য, কোনো রকম কজেসের জন্যে সেই থ্রেডটা আমাদের ইউনিফর্মলি কাটা হয় না, তো দ্যাটস ওয়াই সেই থ্রেডগুলো ঠিকঠাক আমার স্ট্যান্ডার্ডাইজেশন থ্রেড হয় না, তো যখন স্ট্যান্ডার্ড থ্রেড যখন আমরা পাই না তখন কী হয়, তার মধ্যে তার পিচ এরর চলে আসে, তো দেয়ার আর সাম পিচ এরর্স উইল বি দেয়ার, পিচ এরর্স কিছু থাকবে তার মধ্যে। এখন অনেক ধরনের পিচ এরর্স আমরা দেখতে পাই, ঠিক আছে, তার মধ্যে এক নম্বর কী, এটাকে বলি প্রোগ্রেসিভ এরর, প্রোগ্রেসিভ এরর এক নম্বর পিচ এরর, এটা কী বলছে, ইফ দ্য পিচ অফ থ্রেড ইজ ইউনিফর্ম বাট ইজ লঙ্গার অর শর্টার দ্যান ইটস নমিনাল ভ্যালু, দ্য এফোর্ট ইজ কল্ড প্রোগ্রেসিভ, ঠিক আছে, যদি পিচের থ্রেডটা ইউনিফর্ম হয়, ইউনিফর্মলি পিচের থ্রেডটা যাচ্ছে কিন্তু সেটা শর্টার বা লঙ্গার হচ্ছে দ্যান ইটস নমিনাল ভ্যালু, ঠিক আছে, তখন সেটাকে সে যে এররটা আমাদের আসে সেটাকে আমরা বলবো প্রোগ্রেসিভ এরর। কীরকম হয় গ্রাফটা, সাপোজ দিস ইজ ইউর এরর অ্যান্ড দিস ইজ দি লেন্থ অফ দি থ্রেড, তো এই এররটা লেন্থের সাথে সাথে বাড়তেই থাকে ক্রমশ, ঠিক আছে, এটা এরকম একটা কার্ভ দেয়, তো এই
এররটা লেন্থের সাথে সাথে ক্রমশ বাড়তে থাকে। কজেস কি, এই ধরনের এরর কেন হয়? না, ইনকারেক্ট রেশিও অফ দ্য লিনিয়ার ভেলোসিটি অফ টুল অ্যান্ড অ্যাঙ্গুলার ভেলোসিটি অফ দ্য ওয়ার্ক। যখন আমরা থ্রেড কাটি তখন তার লিনিয়ার ভেলোসিটি অফ দ্য টুল, যে টুল দিয়ে আমি থ্রেড কাটি, অ্যান্ড দি অ্যাঙ্গুলার ভেলোসিটি অফ দ্য ওয়ার্ক, সেটা সে যে রেশিওটা, তাদের মধ্যে যে রেশিওটা ইনকারেক্ট হয় তার জন্য হতে পারে। দু নম্বর কি, পিচ এরর ইন দি লিড স্ক্রু অফ দ্য লেথ অর আদার মেশিনস ইউজড ফর থ্রেড কাটিং। লিড স্ক্রুয়ের যে পিচ, সেটার মধ্যে কোনো এরর থাকতে পারে, কারণ আমরা তো থ্রেড কী করে কাটি, উইথ দ্য হেল্প অফ লিড স্ক্রু ইন লেথ। তো সেই লিড স্ক্রুয়ের যে থ্রেড কাটা থাকে সেই থ্রেডে কোনো রকম পিচ এরর আছে, সেটার জন্য হতে পারে। ইউজ অফ ইনকারেক্ট গিয়ার ফর কাটিং থ্রেড, থ্রেড কাটার জন্য যে গিয়ারটা আমার দরকার সেই গিয়ারে এঙ্গেজমেন্টে কোনো রকম প্রবলেম আছে। ফল্ট ইন দি স্যাডেল গাইড ওয়েজ, ঠিক আছে, যেখানে আমরা টুলটা লাগাই সেটাকে বলি স্যাডেল, তো সেই স্যাডেল গাইড ওয়েজে কোনো রকম ফল্টি ডিজাইন বা কিছু কারণে তার মুভমেন্টে কোনো প্রবলেম, সেটার জন্য হতে পারে। চেঞ্জ ইন লেন্থ ডিউ টু হার্ডেনিং, ঠিক আছে, যখন আমরা লেদে যখন লিড স্ক্রু দিয়ে যখন আমি থ্রেডটা কাটলাম, তো আফটার থ্রেড কাটিং সেটাকে হার্ডেনিং প্রসেস আমরা যখন করি, তো সেটা করার সময় কোনো রকম প্রবলেম হয়েছে, তো সেটার জন্য হতে পারে। সো দিস আর দি কজেস অফ প্রোগ্রেসিভ এরর। সেকেন্ড এরর ইজ কল্ড পিরিওডিক এরর, পিরিওডিক এরর। এটা কি বলছে, ইট রিপিটস ইট সেলফ অ্যাট ইকুয়াল ইন্টারভালস অ্যালং দি থ্রেড। ইন দিস কেস সাকসেসিভ পোর্শনস অফ থ্রেড লেন্থ আর ইদার শর্টার অর লঙ্গার দ্যান দি মিন ভ্যালু। বলছে ইট রিপিটস ইট সেলফ, একটা একটা ইন্টারভালের পর এটা রিপিট হয় এই এররটা। এটা কী কেস হয় না, সাকসেসিভ পোর্শনস অফ থ্রেড লেন্থ আর ইদার শর্টার অর লঙ্গার দ্যান দি মিন ভ্যালু। একটা মিন ভ্যালু যেটা আছে সেটা থেকে কোনো কোনো সময় শর্টার হয়ে যায়, ছোটো হয়ে যায় বা লঙ্গার হয়ে যায়, কিন্তু সেটা একটা পয়েন্টে পয়েন্টে হয়। ধরো একটা পয়েন্টে শর্টার হলো, নেক্সট পয়েন্টে লঙ্গার, আবার পরের পয়েন্টে শর্টার, নেক্সট পয়েন্টে লঙ্গার, তাহলে কী হয়, এটা কোনো ইউনিফর্মিটি নেই। এটা যেরকম ইউনিফর্মলি একদম শর্টার বা শর্টার হলে শর্টার হতে হতে থাকবে, লঙ্গার হলে লঙ্গার হতে হতে থাকবে, ঠিক আছে, শর্টার থেকে লঙ্গার মানে লঙ্গার হবে না বা লঙ্গার থেকে শর্টার হবে না, ইউনিফর্মলি থাকবে। বাট হিয়ার ইন দিস কেস একবার শর্টার হচ্ছে তো ওকে লঙ্গার হচ্ছে, আবার শর্টার হচ্ছে তো লঙ্গার হচ্ছে, তো এটা একটা দেয়ার ইজ নো ইউনিফর্মিটি, ঠিক আছে, কোনো একটা ডিস্টেন্সের জন্য শর্টার, নেক্সট পোর্শনস অফ ডিস্টেন্সের জন্য লঙ্গার। তো এটা কীরকম হয় গ্রাফটা, সি দেয়ার ইজ নো ইউনিফর্মিটি দিস গ্রাফ, তো এটাকে আমরা বলি পিরিয়ডিক এরর। পিরিয়ডিক এরর কেন হয়, ওয়েন দ্য টুল ওয়ার্ক ভেলোসিটি রেশিও ইজ নট ইউনিফর্ম, এক নম্বর, দ্য লিড স্ক্রু অফ এ মেশিন ল্যাক্স স্কোয়ারনেস কজিং দি লিড স্ক্রু টু মুভ ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড ওয়ান্স ইন ইচ রিভলিউশন, এক্সেন্ট্রিক মাউন্টিং অফ গিয়ার্স বিটুইন দি লিড স্ক্রু অ্যান্ড স্পিন্ডল, এরর্স ইন দ্য টিথ অফ দি অফ দিস গিয়ার্স, এরর্স ইন দ্য লিড স্ক্রু ইট সেলফ, দিস আর দি কজেস অফ পিরিয়ডিক এরর। নেক্সট এরর ইজ কল্ড ড্রাঙ্কেন এরর। কী বলছে ড্রাঙ্কেন এরর, ইট ইজ সিমিলার টু পিরিয়ডিক এরর বাট রিপিটেড ওয়ান্স পার টার্ন অফ দি থ্রেড, ইন সাচ থ্রেড দ্য পিচ মেজার্ড প্যারালাল টু দ্য থ্রেড অ্যাক্সিস উইল অলওয়েজ বি কারেক্ট, বাট দ্য এরর অ্যারাইজেস বিকজ দি থ্রেড ইজ নট কাট টু দি থ্রু হেলিক্স, ইফ দ্য স্ক্রু থ্রেড ইজ রিগার্ডেড অ্যাজ অ্যান ইনক্লাইন্ড প্লেন ওয়ুন্ড রাউন্ড দ্য সিলিন্ডার এন্ড, ইফ দ্য থ্রেড ইজ আনওয়ুন্ড ফ্রম দ্য সিলিন্ডার দ্যাট ইজ ডেভেলপমেন্ট অফ দ্য থ্রেড ইজ টেকেন, দেন দি ড্রাঙ্কেননেস ক্যান বি ভিজুয়ালাইজড, দ্য হেলিক্স উইল বি আ কার্ভ ইন দ্য কেস অফ ড্রাঙ্কেন থ্রেড অ্যান্ড নট আ স্ট্রেট লাইন, ইট ইজ ভেরি ডিফিকাল্ট টু ডিটারমাইন সাচ এরর্স অ্যান্ড মোর ওভার দে ডু নট হ্যাভ এনি গ্রেট এফেক্ট আনলেস দি থ্রেড ইজ অফ ভেরি লার্জ সাইজ। খুব বড়ো লার্জ সাইজের যদি আমি থ্রেড না ইউজ করি, সো সেই থ্রেডের জন্য ড্রাঙ্কেননেস আসে না, ঠিক আছে, তো ইট অনলি কজেস বা ইট অনলি কামস ওয়ে দি আমরা লঙ্গার থ্রেড আমি যখন ইউজ করি সেটার জন্য আমার ড্রাঙ্কেন এরর আসে, ঠিক আছে। কীরকম দেখতে হয় কি, এখানে কী বলেছে, গোটা পিচে আমি যদি গোটা পিচ যদি আমি অবজার্ভ করি তাহলে গোটা পিচের মধ্যেই ড্রাঙ্কেন এরর থাকে। সি এটা হচ্ছে ট্রু হেলিক্স অ্যাঙ্গেল, একটা পিচের মধ্যে একটা হেলিক্স অ্যাঙ্গেল থাকে,
এটা হচ্ছে তার হেলিক্স অ্যাঙ্গেল। কিন্তু হেলিক্স অ্যাঙ্গেলটা একবার বাড়ছে কমছে, আবার বাড়ছে কমছে, ঠিক আছে, দিস ইজ নট ইউনিফর্ম। তো এই হেলিক্স অ্যাঙ্গেলটা যখন বাড়ে কমে তখন সেটাকে বলি ড্রাঙ্কেন এরর। এটা হচ্ছে ড্রাঙ্কেন থ্রেড, এটা হচ্ছে থ্রু থ্রেড, কারণ এটা স্ট্যান্ডার্ড হেলিক্স অ্যাঙ্গেল মেনে চলছে, ঠিক আছে। তো এটা একটা পিচের মধ্যে দেখা যায়। নেক্সট ইজ অ্যান্ড দ্য লাস্ট ওয়ান ইজ ইরাটিক এরর্স বা ইরেগুলার এরর্স। দিস এরর ভ্যারি ইন অ্যান ইরেগুলার ম্যানার অ্যালং দি লেন্থ অফ দি থ্রেড, ঠিক আছে, অ্যান্ড দে আর কজেস ইজ ডিফিকাল্ট টু আইডেন্টিফাই। কী কজেস হতে পারে? ফল্ট ইন দি মেশিন, ইরেগুলার কাটিং অ্যাকশন রেজাল্টিং ফ্রম নন ইউনিফর্মিটি ইন দ্য মেটেরিয়াল অফ দ্য স্ক্রু। লাস্ট ওয়ান ইজ ডিস্টারবেন্সেস ইন দি মেশিনিং সেট আপ। সি, এগুলো পরীক্ষায় আসে, এই কজেসগুলো আসে, এবং এই যে এরর্সগুলো আছে এরর্সগুলো লিখতে দেয়, ঠিক আছে। লিখতে দিলে কি না, এরর্সের ইটা আঁকতে হবে, কীভাবে এরর্সটা আমার আসছে, ঠিক আছে, এই ছবিটা আঁকতে হবে এবং সেটা সম্বন্ধে কিছু কিছু বলতে হবে, বলে এবং তার কজেসগুলো লিখতে হবে। তো দিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ফর ইউর এক্সাম। এখন এই পিচ এরর্সের কিছু কিছু এফেক্টও আছে নিশ্চয়ই, আমি তো এগুলো কজেস বললাম, দিস আর দি কজেস অফ পিচ এরর্স। দেন হোয়াট আর দি এফেক্টস অফ পিচ এরর, কী বলছে? নেমলি ইনকারেক্ট রিলেটিভ পোর্শন অফ দ্য ফ্ল্যাঙ্কস অ্যাক্ট অবস্ট্রাকটিভলি ডিউ টু হুইচ আ পারফেক্ট এক্সটার্নাল স্ক্রু হুইচ হ্যাজ পিচ এরর উইল নট স্ক্রু ইন টু আ পারফেক্ট ইন্টারনাল স্ক্রু অফ দ্য সেম নমিনাল সাইজ। তার মানে কি, যদি কোনো কারণে যদি আমার পিচ এরর আসে অবভিয়াসলি, তাহলে কী হয়, সেই বোল্টটা নাটের মধ্যে কোনোরকম ফিট হবে না, তার মানে এক্সটার্নাল থ্রেডের মধ্যে ইন্টারনাল থ্রেড আমার ইনসার্ট হবে না, সো দে উইল বি নো পারফেক্ট ফিট, পারফেক্ট ফিট হবে না বা পারফেক্ট অ্যাসেম্বলি আমরা পাবো না, ক্লিয়ার? পিচ এরর্স ভার্চুয়ালি ইনক্রিজ দ্য পিচ ডায়ামিটার অফ এক্সটার্নাল স্ক্রু দ্যাট ইজ বোল্ট অ্যান্ড রিডিউস দ্য পিচ ডায়ামিটার অফ ইন্টারনাল স্ক্রু। পিচ এরর হলে বেসিক্যালি মানে জেনারেলি কী হয়, বোল্টের জন্যে মানে মানে এক্সটার্নাল থ্রেডের জন্যে আমার পিচ ডায়ামিটারটা বেড়ে যায়, ইনক্রিজ করে, এবং সে যদি নাট হয় মানে ইন্টারনাল থ্রেড যদি হয় তাহলে সেটা পিচ ডায়ামিটারটা রিডিউস করে। দিস আর দি এফেক্টস অফ পিচ এরর। নাও কামস টু মেজারমেন্টস অফ ভেরিয়াস এলিমেন্টস অফ থ্রেড। যেমন দেখালাম কি থ্রেডের বিভিন্ন ধরনের টার্মিনোলজি আছে, বিভিন্ন ধরনের তার পার্টস আছে, তো সেই পার্টসগুলোকে কী করে এখন মেজার করবো, যেমন ধরো মেজর ডায়ামিটার, মাইনর ডায়ামিটার, পিচ, ঠিক আছে, তো এইগুলো এখন আমরা কী করে মেজার করবো, হাউ উইল আই মেজার ইট। তো দেয়ার ইজ সাম প্রসেস অফ মেজারিং দিস কাইন্ড অফ টার্মিনোলজিস অফ থ্রেডস। তো লেটস এ ফার্স্ট ওয়ান ইজ মেজর ডায়ামিটার, হাউ উইল আই মেজার দি মেজর ডায়ামিটার। আমরা জানি একটা থ্রেডের ক্রেস্টের উপর দিয়ে যে ডায়ামিটারটা আমরা দেখি সেটা হচ্ছে তার মেজার ডায়ামিটার, ঠিক আছে। এখন মেজার ডায়ামিটারটা কী করে আমরা মেজার করছি, না উইথ দ্য হেল্প অফ বেঞ্চ মাইক্রোমিটার, দিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ফর ইউর এক্সাম। উইথ দ্য হেল্প অফ বেঞ্চ মাইক্রোমিটার উই আর মেজারিং দি মেজার ডায়ামিটার। সো দিস ইজ দি মেন মেশিনিং সেট আপ উইথ হুইচ উই ক্যান মেজার দি মেজার ডায়ামিটার। কী সেট আপ আছে না, এখানে একটা ফিডুশিয়াল ইন্ডিকেটার আছে, এই ইন্ডিকেটারটা কী করে না, যাতে প্রপার প্রেশারে এই দুটো অ্যানভিলের মধ্যেখানে থ্রেডটাকে ধরা হয়, এই হচ্ছে অ্যানভিল, এই অ্যানভিলের মাঝখানে আমরা থ্রেডটাকে ধরবো, ঠিক আছে। এখন সেই প্রেশারটা যাতে ইউনিফর্ম প্রেশার থাকে, বেশি প্রেশার বা কম প্রেশার যাতে না থাকে, একদম ইউনিফর্ম যাতে প্রেশার থাকে প্রত্যেকটা পার্টস অফ দ্য থ্রেডে, তো সেটাকে আমরা এই ফিডুশিয়াল ইন্ডিকেটার দিয়ে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে দ্য মাইক্রোমিটার হেড, এখান থেকে আমি রিডিংটা পাবো, ঠিক আছে। এটা হচ্ছে সাপোর্টস, ঠিক আছে, এই সাপোর্টসের উপরে দাঁড়িয়ে থাকে মাইক্রোমিটারটা। এখন বেসিক্যালি এই মাইক্রোমিটারটা অ্যাজ এ কম্পারেটার আমরা ইউজ করি, ঠিক আছে। কম্পারেটারের কাজ কি, টু কম্পেয়ার দ্য স্ট্যান্ডার্ড ডাইমেনশন অফ দ্য পার্ট উইথ দ্য অ্যাকচুয়াল ডাইমেনশন অফ দি পার্ট, ঠিক আছে। তো নাও উই আর মেজারিং দি স্ট্যান্ডার্ড ডাইমেনশন অ্যান্ড দেন উই উইল মেজার দি অ্যাকচুয়াল ডাইমেনশন, দেন সেটাকে কম্পেয়ার করে আমরা এটার যে আমরা থ্রেডটা আছে সেই থ্রেডের মেজার ডায়ামিটার আমরা বের করছি, ক্লিয়ার? তো অ্যাট ফার্স্ট আমরা কী করবো না, আমরা স্ট্যান্ডার্ড ডাইমেনশনটাকে আমরা ধরবো, ঠিক আছে। আমরা এই যে মেজার যে ডায়ামিটারটা আছে সেই মেজার ডায়ামিটারের কাছাকাছি কোনো একটা ডায়ামিটারের সেটিং গেজ নেব। দিস সেটিং গেজ ডায়ামিটার ইজ নিয়ারলি টু দি ডায়ামিটার মেজার ডায়ামিটার অফ দিস থ্রেড, ঠিক আছে। সেই সেটিং গেজটা আমি নিলাম, সেই সেটিং গেজটা এই মাইক্রোমিটার হ্যান্ডবিল মানে এই অ্যানভিলের মধ্যেখানে আমি হেল্ড করলাম, ধরলাম, ধরার পরে এটার আমি একটা রিডিং নিলাম, ঠিক আছে। দেন এই সেটিং গেজটাকে আমি সরিয়ে নিলাম, আফটার রিমুভিং দি সেটিং গেজ দেন উই আর পুটিং দি অ্যাকচুয়াল থ্রেড ইন বিটুইন দি
অ্যানভিল, এই থ্রেডটাকে আমি রাখলাম, এই যে থ্রেডটাকে রাখলাম, রেখে সেটা আমি রিডিংটা নিলাম, এই আউটার ডায়ামিটারে রিডিংটা আমি নিলাম, তো সেটা একটা রিডিং এলো। ঠিক আছে, নেয়ার পরে আমি কী করে বের করছি, ফর্মুলা ইজ ডি প্লাস মাইনাস আর টু মাইনাস আর ওয়ান, দিস ইজ দি ফর্মুলা, এই ফর্মুলার উপর বেস করে আমি বের করছি, ওয়ার ডি ডায়ামিটার অফ দি সেটিং সিলিন্ডার, যে সেটিং সিলিন্ডারটা আমি অ্যাজ এ সেটিং কেজি হিসাবে ইউজ করেছি সেই সেটিং সিলিন্ডারের ডায়ামিটার হচ্ছে ডি, আর ওয়ান কি রিডিং অফ মাইক্রোমিটার অন সেটিং সিলিন্ডার, সেই সেটিং সিলিন্ডারের ওপরে আমি যখন মাইক্রোমিটার রাখলাম তো সেই মাইক্রোমিটারে যখন আমি রিডিংটা পেলাম সেই রিডিংটা হচ্ছে আমার আর ওয়ান, আর টু কি না রিডিং অফ মাইক্রোমিটার অন স্ক্রু থ্রেড, যে স্ক্রু থ্রেডটা আমি মাপবো সেটা আমি যখন ধরলাম, এই যে এই স্ক্রু থ্রেডটা আমি যখন ধরলাম এই থ্রেডের যে ডায়ামিটার আমি পেলাম এটা হচ্ছে তার আর টু রিডিং, হলে সেটা মেজার ডায়ামিটার হবে ফর্মুলাইজ ডি প্লাস মাইনাস আর টু মাইনাস আর ওয়ান। এবার আমি মাইনর ডায়ামিটার মেজার করছি উইথ দ্য হেল্প অফ টু ভি পিসেস, টু ভি পিসেস মেথড, এটাকে বলে টু ভি পিসেস মেথড, কারণ এইটা ভি শেপেড দেখতে হয় তাই এটাকে বলি ভি পিস, টু ভি পিসেস মেথড দিয়ে আমি মেজার করতে পারি দ্য মাইনর ডায়ামিটার অফ দি পিচ, ইজ ভেরি ইম্পর্টেন্ট, এই যে বেঞ্চ মাইক্রোমিটার যেটা বললাম বেঞ্চ মাইক্রোমিটার আর টু ভি পিসেস মাইক্রোমিটার ফর মেজারিং দি মাইনর ডায়ামিটার ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর দি এক্সাম। কী করে মেজার করছি, সেম প্রসেস সেম টেকনিক, আমি একটা সেটিং সিলিন্ডার নেব যেটা অলমোস্ট এই যে ডায়ামিটারটা অলমোস্ট নিয়ারলি টু দ্য মাইনর ডায়ামিটার অফ দিস থ্রেড, ঠিক আছে, উই পুটিং ইট বিটুইন দি ভি পিসেস, দেন সেটার আমি একটা রিডিং পেলাম, সেটা কত না আর ওয়ান, আর ওয়ান কী বলছে মাইক্রোমিটার রিডিং অন সেটিং সিলিন্ডার গেজ, ঠিক আছে, তো এই স্ট্যান্ডার্ড সিলিন্ডার গেজের যে ডায়ামিটারটা আছে সেটা হচ্ছে আমার রিডিংটা হয়, সেইটা নেওয়ার পরে রিডিং হচ্ছে আর ওয়ান, এখানে আমি একটা রিডিং পেলাম। ঠিক আছে, নেক্সট কি এইটাকেই আমি যখন এখানে রাখলাম এই যে যে থ্রেডটা আমি মেজার করবো মাইনর ডায়ামিটার সেটাকে আমি রেখে তার মাইনর যে পোর্শনটা মানে কী বলেছিলাম তার যে রুট, তার রুট ডায়ামিটারটা হচ্ছে তার মাইনর ডায়ামিটার, তার রুট পোর্শন আমি ভিটাকে রাখলাম, এই ভিটাকে রাখলাম, রেখে আমি একটা রিডিং পাবো সেটা না আর টু, আর এই সেটিং সিলিন্ডারের ডায়ামিটার যদি ডি হয়, ঠিক আছে, তাহলে এটারও ফর্মুলা সেম ডি প্লাস মাইনাস আর টু মাইনাস আর ওয়ান। ঠিক আছে, দিস ইজ দ্য প্রসেস অফ মেজারিং দি মাইনর ডায়ামিটার। নাও আমরা মেজর ডায়ামিটার অ্যান্ড মাইনর ডায়ামিটার আমরা অলরেডি মেজার করতে পেরেছি, ঠিক আছে, উইথ দ্য হেল্প অফ বেঞ্চ ডায়ামিটার অ্যান্ড টু ভি পিসেস মেথড। ঠিক আছে, এখন আরেকটা ডায়ামিটার আছে আমরা জানি ফর আ থ্রেড, দ্যাট ইজ কল্ড এফেক্টিভ ডায়ামিটার উইচ ইজ ইন বিটুইন দি মেজর ডায়ামিটার অ্যান্ড দি মাইনর ডায়ামিটার। এখন হাউ উইল আই মেজার দি এফেক্টিভ ডায়ামিটার, সো দেয়ার আর টু মেথড, ওয়ান ইজ ওয়ান ওয়ার মেথড অ্যান্ড সেকেন্ড ওয়ান ইজ টু ওয়ার মেথড, অ্যান্ড দিস ইজ ভেরি কমনলি ইউজড মেথড উইথ দ্য হেল্প অফ হুইচ উই ক্যান মেজার দি এফেক্টিভ ডায়ামিটার অফ আ থ্রেড। ক্লিয়ার, তো টু ওয়ার মেথড ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইউর এক্সাম অলসো, তো ভালো করে দেখে নাও কী করে আমি মেজার করছি। সেম প্রসেস, কী প্রসেসে মেজার করব, যেরকম আমরা মেজর ডায়ামিটার বা মাইনর ডায়ামিটার মেজার করার সময় নিয়েছিলাম একটা সেটিং গেজ, যে সেটিং গেজটাকে ইন বিটুইন আমি দুটো অ্যানভিলের মধ্যে ধরছি তার ডায়ামিটারটা আমি সবার আগে রিডিং নেব, এই ডায়ামিটারটা কত হবে উইচ ইজ নিয়ারলি টু দি এফেক্টিভ ডায়ামিটার অফ দি স্ক্রু থ্রেড গেজ, সো উই আর আই এম ইউজিং অ্যাজ এ কম্পারেটার, বেসিক্যালি কম্পারেটার স্টাডি, সবার আগে কম্পারেটার স্টাডি করব তারপরে সেটাকে আমি ক্যালকুলেট করব। সেম প্রসেস, তাহলে ফার্স্ট টাইম একটা সেটিং গেজ নেব, যে সেটিং গেজের ডায়ামিটারটা ইজ নিয়ারলি টু দি এফেক্টিভ ডায়ামিটার অফ দি স্ক্রু থ্রেড গেজ, যেটাকে আমি মেজার করব, যার এফেক্টিভ ডায়ামিটার আমি বের করব। ক্লিয়ার, নেওয়ার পরে আমার দুটো অ্যানভিল আছে মাইক্রোমিটারে, এটা হচ্ছে ফিডুসিয়াল ইন্ডিকেটার অ্যানভিল, বলেছিলাম ফিডুসিয়াল ইন্ডিকেটার যেটা ইন্ডিকেট করে কি আমি সেম প্রেশারে বা ইউনিফর্ম প্রেশারে আমি এটাকে হোল্ড করছি কি না, দ্য প্রেশার ইজ ইউনিফর্ম অর নট অ্যাট অল দি পার্টস, একদিকে তোমার ফিডুসিয়াল ইন্ডিকেটার থাকে আরেকদিকে থাকে তোমার মাইক্রোমিটার অ্যানভিল, তো দুটো অ্যানভিলের মধ্যে আমি দুটো ওয়্যার রাখবো, দুটো ওয়্যার, দিস ইজ বেসিক্যালি দি ফ্রন্ট ভিউ অফ দি ওয়্যার, ওয়্যারের যে ডায়ামিটার উইথ দ্য ডায়ামিটার অফ দি ওয়্যার ইজ ভেরি স্মল, ঠিক আছে, অবভিয়াসলি, তো একটা তার, বেসিক্যালি তারের একটা ছোটো ডায়ামিটারের তার এখানেও একটা আর এখানে একটা আমি রাখবো, রেখে অ্যানভিল দিয়ে দুটোকে চেপে ক্লোজ করে আমি একটা রিডিং নেব। ঠিক আছে, যে রিডিংটা তোমার এখানে হবে আমি একটা রিডিং নিলাম, ক্লিয়ার, আর এর ডায়ামিটারটা আমি ধরেছি এস। ক্লিয়ার, ফার্স্ট প্রসেস আমি এস ডায়ামিটারের একটা স্ট্যান্ডার্ড গেজে আমি মেজারমেন্ট করে একটা রিডিং পেলাম। ক্লিয়ার, যেটা আমি পেলাম সাপোজ আর ওয়ান। ওকে, নেক্সট কি আমি যে স্ক্রু থ্রেড গেজের আমি এফেক্টিভ ডায়ামিটার মেজার করবো সেটাকে আমি নিলাম,
নিয়ে আমি ইন বিটুইন এই তারটাকে ফ্ল্যাঙ্কের ওপরে রাখলাম। দিস ইজ দি ফ্ল্যাঙ্ক উইনো, দ্য জয়নিং পার্ট অফ দি ক্রেস্ট অ্যান্ড দি রুট, এটাকে আমরা ফ্ল্যাঙ্ক বলি। তো এই ফ্ল্যাঙ্কের ওপরে এই ওয়্যারটাকে আমি প্লেস করবো, রেখে আমি দুটো অ্যানভিল দিয়ে এটাকে প্রেশার ক্রিয়েট করলাম প্যারালালি একই জায়গায় একই পয়েন্টে। আমি যদি এই পয়েন্টটাকে ধরি তাহলে এই পয়েন্টে প্যারালালি আমি অ্যানভিলটাকে ধরলাম, ঠিক আছে, এই সাইডে ওয়্যার এই সাইডে ওয়্যার আমি রাখলাম যে কোনো একটা ফ্ল্যাঙ্কে। রাখার পরে আমি একটা মেজারমেন্ট পাবো, সেটাকে ধরলাম R2, ঠিক আছে। অ্যান্ড দিস ইজ ইয়োর ই, ই ইজ ইয়োর এফেক্টিভ ডায়ামিটার উইচ ইজ বিটুইন দি মেজার ডায়ামিটার অ্যান্ড দি মাইনার ডায়ামিটার, দিস ইজ ইয়োর এফেক্টিভ ডায়ামিটার, দিস উই হ্যাভ টু মেজার। অ্যান্ড হোয়াট ইজ টি, দি ডায়ামিটার আন্ডার দি ওয়্যার। ভালো করে দেখো এই যে ওয়্যারটা আমি প্লেস করেছি, ওয়্যারের নিচে থেকে একদম ওয়্যারের নিচের পোর্শন থেকে আমি যদি একটা লাইনটা নিই, ঠিক আছে, সেই লাইনের যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে বিটুইন দি ওয়্যার, তাহলে সেই বিটুইন দি ওয়্যার যে ডায়ামিটারটা সেটাকে আমি ডিনোট করছি টি। ক্লিয়ার? এই হচ্ছে তোমার টোটাল ডিনোমিনেশান। আমি এখন এই সবগুলো যখন আমি পেয়ে যাব, পাওয়ার পরে ফর্মুলা কি, এফেক্টিভ ডায়ামিটার ইজ ইকুয়ালস টু টি প্লাস পি। টি মানে কি? ডায়ামিটার আন্ডার দি ওয়্যার, টি প্লাস পি। ওয়্যার টি ইজ, টিটা কোথায় পাচ্ছি, টি ইজ ইকুয়ালস টু এস মাইনাস R1 মাইনাস R2। R1 ইজ দ্য রিডিং উই আর গেট উই গট ফ্রম দি ফ্রম দিস মেজারমেন্ট ফ্রম দিস মেজারমেন্ট আমি যে রিডিংটা পেলাম এখানে বসিয়ে সেটা হচ্ছে R1। অ্যান্ড R2 উই হ্যাভ গট ফ্রম দিস মেজারমেন্ট, ঠিক আছে। তাহলে আমরা টি পেয়ে গেলাম। অ্যান্ড এস উই নো দি ডায়ামিটার অফ দিস গেজ, টি পেয়ে গেলাম। অ্যান্ড হোয়াট ইজ পি, বলছে পি ইজ এ কনস্ট্যান্ট ক্যালকুলেটেড ফ্রম ডিফারেন্ট থ্রেডস, ইট ডিপেন্ডস আপন দি ডায়ামিটার অফ ওয়্যার অ্যান্ড পিচ অফ দি থ্রেড। ইফ পি ইজ ইকুয়ালস টু পিচ অফ দি থ্রেড, আমি যদি জানি যে থ্রেডে পিচ কত পি, অ্যান্ড দি ডায়ামিটার অফ দি ওয়্যার, এই ওয়্যারের যে ডায়ামিটার আমরা যদি জানি ডি ইজ ইকুয়ালস টু, তাহলে আমরা পি বের করতে পারবো। পি ইজ ইকুয়ালস টু 0.9605 পি মাইনাস 1.1657 ডি। এই ফর্মুলাটা হচ্ছে ফর হুইট ওয়ার থ্রেডের জন্য, যদি আমার এই থ্রেডটা হুইট ওয়ার থ্রেড হয় সেই থ্রেডের জন্য আমার এই ফর্মুলা। যদি আমি পিচ অফ দি থ্রেড অ্যান্ড দি ডায়ামিটার অফ দি ওয়্যার জানি, ঠিক আছে, অ্যান্ড যদি এই থ্রেডটা মেট্রিক থ্রেড হয়, মেট্রিক থ্রেডের জন্য ফর্মুলা হবে পি ইজ ইকুয়ালস টু 0.866 পি মাইনাস ডি। ক্লিয়ার? তো এরকমভাবে আমি ফর্মুলা পুট করে উই ক্যান ক্যালকুলেট দি এফেক্টিভ ডায়ামিটার অফ দিস থ্রেড। দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর দি এক্সাম। ক্লিয়ার?